চলতি বছর বিশ্ব বিনোদন দুনিয়ার বেশ কজন হলিউড তারকার মৃত্যু কাঁদিয়েছে ভক্তদের। শূন্যতা বুকে নিয়ে অনন্ত নক্ষত্র বীথিতে পাড়ি দিয়েছেন তারা। তবে নিজেদের কর্মের মধ্য দিয়ে এসব তারকারা ভক্তের হৃদয়ে বেঁচে থাকবেন অনন্তকাল। ফিরে দেখা যাক হলিউডের এমন কিছু প্রয়াত তারকাদের। 2024 সালের 8 জানুয়ারি মারা যান মার্কিন অভিনেত্রী সিন্ডি মর্গান। ক্যারিয়ারের শুরুতে মডেল হিসেবে সবার দৃষ্টি কাড়েন। আইরিশ স্প্রিং সাবানের বিজ্ঞাপনে অভিনয় দর্শকপ্রিয়তা এনে দেয় তাকে। পরবর্তী সময়ে ক্যারি শেক ও ট্রন সিনেমায় অনবদ্য অভিনয়ের মাধ্যমে খ্যাতি লাভ করেন মর্গান। চলচ্চিত্র দুনিয়ায় আবারও একটি দুঃসংবাদ আসে 5 জুলাই। মারা যান বর্ষিয়ান প্রযোজক জন ল্যান্ডিউ, যিনি অ্যাভাতার ও টাইটানিকের মতো দুর্দান্ত বিজ্ঞান কল্পকাহিনীমূলক হলিউড চলচ্চিত্র প্রযোজনা করেছেন। কয়েক মাস না পেরোতেই 2 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন আরেক জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও পরিচালক জেমস ড্যারেন। রাম্বল অন দ্য ডগ সিনেমায় অভিনয়ের মাধ্যমে বেশ আলোচিত হয়েছিলেন তিনি। 29 সেপ্টেম্বর প্রয়াত হয়েছেন টারজান খ্যাত জনপ্রিয় অভিনেতা রন এলি। 60-এর দশকে বেশ কিছু জনপ্রিয় টিভি শো উপস্থাপনা করেছেন তিনি। পাশাপাশি জনপ্রিয় সিরিজ ও সিনেমাতেও অভিনয় করেছেন রন। এদিকে 17 অক্টোবর প্রয়াত হন ব্রিটিশ ব্যান্ড ওয়ান ডিরেকশনের গায়ক লিয়াম পেইন। ধারণা করা হয় আর্জেন্টিনার বুয়েন্স আইরেসের একটি হোটেলে অবস্থানকালে বারান্দা থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় তার। মাসখানেক ঘুরতে না ঘুরতেই চীনে বেড়াতে গিয়ে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে 29 নভেম্বর মৃত্যুবরণ করেন লিটল উইমেন অভিনেতা পার্ক মিনজে। 32 বছর বয়সী কোরীয় এ অভিনেতা 2021 সালে আইডল দ্য কু সিরিজে অভিনয় করে পরিচিতি পেয়েছেন। ঠিক পরদিন 30 নভেম্বর মারা যান আইকনিক মেক্সিকান অভিনেত্রী সিলভিয়া পিনাল। 7 দশক ধরে চলচ্চিত্র প্রযোজনা এবং দুর্দান্ত অভিনয় করেছেন তিনি। 1960-এর দশকে ভিরিডিয়ানা, দ্য এক্সটারমিনেটিং অ্যাঞ্জেল ও সাইমন অফ দ্য ডেজার্টের মতো ক্লাসিক 3টি সিনেমার জন্য আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিলেন পিনাল। অবশেষে 27 ডিসেম্বর প্রয়াত হয়েছেন বিশ্বজোড়া খ্যাতি অর্জনকারী রোমিও অ্যান্ড জুলিয়েটের অভিনেত্রী অলিভিয়া হাসি। 1968 সালে অলিভিয়া যখন রোমিও অ্যান্ড জুলিয়েট চলচ্চিত্রে অভিনয় করেছিলেন তখন তার বয়স ছিল মাত্র 15। সে বছর সেরা নবাগত অভিনেত্রী হিসেবে গোল্ডেন গ্লোব পুরস্কার জিতেছিলেন তিনি। সফুরা আফরিন, শোবিজ টুনাইট।